কৃষ্ণ পাদান সহগণলিতা শ্রী বিশাখা নিতাংশ শ্রী শ্রী বৈষ্ণব শরণ বৃন্দাবন বাসী যত বৈষ্ণবের গণ প্রথমে বন্দ না করি সবার চরণ নীলাচল বাসী যত মহাপ্রভুরগণ ভূমিতে পড়িয়া বন্দ সবার চরণ নবদ্বীপ বাসী যত মহাপ্রভুর ভক্ত সবার চরণ বন্ধ হইয়া অনুরক্ত মহাপ্রভুর ভক্ত যত দেশে স্থিতি সবার চরণ বন্ধ করিয়া প্রণতি যে দেশে যে দেশে বৈশে গৌরাঙ্গের গণ উর্দবাহু করি বন্দ সবার চরণ হইয়াছেন হবেন প্রভুর যত দাস সবার চরণ বন্ধ দন্তে করি ঘাস ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে এবেদ পুরাণে গুণ গায়ে যেবা শুনে মহাপ্রভুর গণ সব পতিত পাবম তাই লোভে মুই পাপি লইনু সরম বন্ধনা করিতে মুই কত শক্তি ধরি তম বুদ্ধি দোষে মই দম্ভমাত্র করি তথাপি মুখের বাঞ্ছা মনের উল্লাস দোষ দোষক্ষমি মো অধমে কর নিজ দাস সর্ববাঞ্চা সিদ্ধি হয় জমবন্ধ টুটে জগতে দুর্লভ হইয়া প্রেমধন লুটে মনের বাসনা পূর্ণ অচিরাতে হয় দেবকীনন্দন দাস এই লোভে কয় শ্রী শ্রীল দেবকন্দন দাসও বিরোচিত শ্রী শ্রী বৈষ্ণবশরণ সমাপ্ত শ্রী শ্রী বন্দনা শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দে না জানিয়া নিন্দিনু বৈষ্ণবগণ মানুষ বলিয়া সেই অপরাধে মই ব্যাধিগ্রস্ত হইনু মনে বিচারিয়া এই নিরূপণ কইনু নিমাই করিল কত পাতকি উদ্ধার পরিণামে কেন মোরে না কইল নিস্তার নাটশালা হইতে যাবে আইসেন ফিরিয়া শান্তিপুর যান যাবে ভক্তগোষ্ঠী লইয়া সেই কালে ধরি দূর হইতে নিবেদেনু গৌরাঙ্গের চরণ পদ্মেতে পতিত পাব নবতার নাম সে তোমার জগাই মাধাই আদি করিলে উদ্ধার তাহা হইতে কোটি গুণে অপরাধী আমি অপরাধ ক্ষমপ্রভু জগতের স্বামী প্রভু আজ্ঞা দিলা অপরাধ শ্রীবাসের স্থানে অপরাধ হয়েছে তোমার তার পরহ চরণে প্রভুর আজ্ঞায় শ্রীবাসের চরণে পড়িনু শ্রীবাস আগে সে গৌড়ের আজ্ঞা সমর্পিনু অপরাধ ক্ষমিলা সে আজ্ঞা দিলাম পুরুষোত্তম পদাশ্রয় করগিয়া ঘরে বৈষ্ণব নিন্দনে তোমার এতেক দুর্গতি বৈষ্ণব বন্দনা করি শুদ্ধ কর মতি প্রভুপাদপদ্য আসি মস্তকে ধরিয়া বাড়িল আরতি চিত্তে উল্লসিত হিয়া বৈষ্ণব গোসায়ের নাম উদ্দেশ্য কারণ নানা ক্ষেত্র তীর্থময়ী গমন। যথা যার নাম শুনিনু শ্রবণে যার যার পাদপদ্ম দেখিনু নয়নে শাস্ত্রে বা যাহার নাম দেখিনু শুনিনু সর্বভক্তের নামমালা গ্রন্থন করিনু ইথে অগ্রপশ্চাদ মোর দোষনা লইবা ঠাকুর বৈষ্ণব মোর সকলই ক্ষমিবা এক ব্রহ্মাণ্ডে হয় চৌদ্দ ভুবম তাহাতে বৈষ্ণবগণ করিয়া যতন জাতির বিচার নাই বৈষ্ণব বর্ণনে দেবতা অসুর ঋষি সকলই সমানে দেবতা গন্ধর্ব আদি মানুষ আদি করি ইহাতে বৈষ্ণব যেই তারে নমস্করি পদ্মপুরাণ আর শ্রী ভাগবত মত বন্দিব বৈষ্ণব প্রভুর সম্প্রদায় যত পুলিন্দু পক্ষ ভীল কিরাত জবনে আভির কঙ্ক আদি করি সকলি সমানে শুভক সবর ম্লেচ্ছ আদি করি যত ব্রহ্মাদি চারিবেদ সবার আরাধ্য যত যত হীন জাতি উদ্ উদ্ভবে বৈষ্ণব সবারে বন্দিব সবে জগৎ দুর্লভ শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ কৃপাময় সর্ব অবতার সর্বভক্ত জনাশ্রয় আভির রাগ প্রাণ গোড়া চাঁদ মোর ধন গোড়া চাঁদ জগৎ বাঁধিল গোড়া পাতি প্রেম ফাঁদ মিনতি করিয়া তৃণ ধরিয়া দশনে নিবেদন কর গুরু বৈষ্ণবচরণে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অবতারে যতক বৈষ্ণব তাহা কে কহিতে পারে বৈষ্ণব জানিতে নারে দেবের শকতি মুই কোন ছাড় হই শিশু আরতি আর মনের বাসনা তেইশে করিতে চাহ বৈষ্ণব বন্দনা যে কিছু করি কোহিয়ে গুরু বৈষ্ণবপ্রসাদে ক্রমভঙ্গে না লইবে মোর অপরাধে বন্দ শচী জগন্নাথ মিশ্র পুরন্দর যাহার নন্দন বিশ্বরূপ বিশ্বম্ভর বন্দনা করিব বিশ্বরূপ ধন্য ধন্য চৈতন্য অগ্রজ নাম শ্রী শঙ্করারণ্য বন্দিবসে মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য পতিত পাব নবতার ধন্য ধন্য বন্দ লক্ষ্মী ও ঠাকুরাণী আর বিষ্ণুপ্রিয়া গদাধর পণ্ডিত গোসাই বন্দনা করিয়া বন্দ পদ্মাবতী দেবী হারাই পণ্ডিত যার পুত্র নিত্য নিত্যানন্দ অদ্ভুত চরিত দয়ার ঠাকুর বন্দ প্রভু নিত্যানন্দ যা হইতে নাট গীত সবার আনন্দ বসুদা বন্দ দুই ঠাকুরানি যার পুত্র বীরভদ্র জগতে বাখানি বীরভদ্র গোসাই বন্দিব সাবধানে সকল ভুবন বস যার আবর আচরণে জান্নবার প্রিয় বন্দ রামাই গোসাই যে আনিল গৌর দেশে কানাই বলাই ওইছে বীরভদ্র জানি তইছে শ্রীরাম জান্ন বা মাতার আজ্ঞা নাই শ্রী গোপীজন বল্লভ বন্দিব যতনে অদ্ভুত চরিত্র যার না যায় বর্ণনে গোসাই শ্রীরামচন্দ্র বন্দিব সাদরে জীব উদ্ধারিতে যেহ বহু গুণ ধরে গোসাই শ্রী রাম রামকৃষ্ণ বন্দ এক মনে যাহার অশেষ গুণ জগতে বাখানে নিত্যানন্দ সুতা বন্দ গঙ্গা ঠাকুরানী ভুবন করিয়া যার যার সুজশ বাখানি দয়ার ঠাকুর বন্ধ যতেক বৈষ্ণব যাদের কৃপায় পাই শ্রী রাধা মাধব ধন্য অবতার গোড়া ন্যাশী চূড়ামণি এমন সুন্দর নাম কোথাও না শুনি সাবধানে বন্দিব শ্রী মাধবেন্দ্রপুরী বিষ্ণু ভক্তি পথের প্রথম অবতারী আচার্য গোসাই বন্দ অদ্বৈত ঈশ্বর যে আনিল মহাপ্রভু ভুবন ভিতর সীতা ঠাকুরাণী বন্দ হইয়া এক মন শ্রী অচ্যুতানন্দ বন্দ তাঁহার নন্দন পুণ্ডরীকবিদ্যানিধি ভক্ত চূড়ামণি যার নাম লইয়া প্রভু আপনি। বন্দিব শ্রী শ্রী নিবাস ঠাকুর পণ্ডিত নারদ খেয়াতি যাঁর ভুবন পূজিত শ্রীরাম শ্রীপতি আর শ্রীনিধি তিনজন তাহাদের করিব বন্দন ভক্তি করি বন্ধিব মালিনী ঠাকুরাণী শ্রীমুখে গৌরাঙ্গ যারে বলিলা জননী শ্রীনারায়ণী দেবী বন্দিব সাবধানে আলবাটি প্রভু যারে বলিলা আপনে হরিদাস ঠাকুর বন্দ বিরক্ত প্রধান দ্রব্য দিয়া শিশুরে লয়াইলা হরিনাম গোপীনাথ ঠাকুর বন্দ জগৎ বিখ্যাত প্রভুর স্তুতিপাঠে যেই ব্রহ্মার সাক্ষ্যাত বন্দিব গুপ্ত ভক্তি শক্তিমন্ত পূর্ব অবতারে যার নাম হনুমন্ত শ্রীচন্দ্রশেখর বন্দ চন্দ্র সুশীতল আচার্য রত্ন যার খ্যাতি নিরমল গোবিন্দ গরুর বন্দ মহিমা অপার গৌরপদে ভক্তিদ্বারে যার অধিকার বন্দিব অম্ব নাম শ্রী মুকুন্দ দত্ত গন্ধর্ব জিনিয়া যার গানের মহত্ত্ব বাসুদেব দত্ত বন্দ বড়শুদ্ধ পাবে উৎকলে যাহারে প্রভু রাখিলা সমীপে বন্দ মহানিরীহ পণ্ডিত দামোদর পিতাম্বর বন্দ তার জ্যেষ্ঠ সহোদর বন্দ শ্রী জগন্নাথ শঙ্কর নারায়ণ বড় উদাসীন এই ভাই পঞ্চজন বন্দ মহাশয় চক্রবর্তী নীলাম্বর প্রভুর ভবিষ্যজিহ কহিলা সত্তর শ্রীরাম পণ্ডিত বন্দ গুপ্ত নারায়ণ গুরু বিষ্ণু গঙ্গা দাস সুদর্শন বন্দ সদাশিব আর শ্রীগর্ভ শ্রীনিধি বুদ্ধিমন্ত খান বন্দ আর বিদ্যানিধি বন্দিব ধার্মিক ব্রহ্মচারী শুক্লাম্বর প্রভুজারের দিল নিজ প্রেম ভক্তিবর নন্দনাচার্য বন্দ লেখক বিজয় বন্দ রামদাস কবিচন্দ্র মহাশয় বন্দ খোলা বেচা খ্যাতি পণ্ডিত শ্রীধর ভক্ত সঙ্গে যার নিত্য কৌতুক কুন্দল বন্দ ভিক্ষু বনমাণী পুত্রের সহিত প্রভুর প্রকাশ যে দেখিল আচম্বিতে হলায়ুত ঠাকুর বন্ধ করিয়া আদর বন্দনা করিব শ্রী বাসুদেব ভাদর বন্দিব ঈশান দাস করজোর করি শচী ঠাকুর অনিজারে স্নেহ কইল বড়ি বন্দ জগদীশ আর শ্রীমান সঞ্জয় গরুর কাশীশ্বর বন্দ করিয়া বিনয় বন্দনা করিব গঙ্গাদাস কৃষ্ণ কৃষ্ণানন্দ শ্রীর শ্রীরাম মুকুন্দ বন্দ করিয়া আনন্দ বল্লভ আচার্য বন্দ জগজ্জনে জানি যার কন্যা আপনি শ্রী শ্রীলক্ষ্মী ঠাকুরানী সনাতন মিশ্র বন্দ আনন্দিত হইয়া যার কন্যা ধন্যা ঠাকুরাণী বিষ্ণুপ্রিয়া আচার্য বনমালী বন্দ দ্বিজকাশীনাথ প্রভুর বিবাহে জিহ ঘটক সাক্ষাৎ প্রভুর বিবাহ উৎসবে ছিল যতজন তা সবার বন্দি সর্বক্ষম ভালো অবতার শ্রী গৌরাঙ্গ অবতার এমন করুণানিধি কভু নাহি আর গোসাই ঈশ্বর পরিবন্ধ সাবধানে লোক শিক্ষা দীক্ষা প্রভু কৈল যার স্থানে কেশব ভারতী বন্দ শান্দিপণী মণি প্রভু যারে গুরু করিলাপণী বন্দিব শ্রী রামচন্দ্র পুরীর চরণ প্রভু যারে কহিলেন শ্রীরামের গম পরমানন্দ পরিবন্ধ উদ্ধব স্বভাব দামোদর পুরিবন্দ সত্যভামার ভাব নরসি got it তীর্থ বন্দ পুরী সুখানন্দ শ্রীগোবিন্দপুরীবন্দ পুরী ব্রহ্মানন্দ নৃসিংহ পুরীবন্দ সত্যানন্দ ভারতী বন্দিব গরুর অবধূত মহামতি বিষ্ণুপুরী গোসাঁ বন্দ করিয়াজতন বিষ্ণুভক্তি রত্নাবলী যাঁহার গ্রন্থন ব্রহ্মানন্দ স্বরূপ বন্দ ভক্তি করি কৃষ্ণানন্দ পুরীবন্দ শ্রীরাঘবপুরী বিশ্বেশ্বরানন্দ বন্দ বিশ্বপরকাশ মহাপ্রভুর পদে যাঁর বিশেষ বিশ্বাস শ্রীকৃষ্ণ পরিবন্ধ বন্দ অনুভবানন্দ বন্দিব ভারতী শিষ্য নাম চিদানন্দ শ্রী বংশীবদন বন্দ জুড়ি দুই কর যারে বংশী অবতার কৈলা গদাধর গৌরাঙ্গের প্রাণসম শ্রী বংশীবদন যাহার স্মরণে মিলা মিলে চৈতন্য চরম বন্দ রূপ সনাতন দুই মহাশয় বৃন্দাবন ভূমি দুহেঁ করিলা নির্ণয় শ্রীজীব গোসাই বন্দ সবার সম্মত সিদ্ধান্ত করিয়া যে রাখিল ভক্ত titot রঘুনাথ দাস বন্দ রাধাকুণ্ডবাসী রাঘব গোসাই বন্দ গোবর্ধন বিলাসী বন্দিব গোপাল ভট্ট বৃন্দাবন মাঝে সনাতন রূপ সঙ্গে সতত বিরাজে রঘুনাথ ভট্ট বন্দ প্রভুর আজ্ঞাতে বৃন্দাবনে অধ্যাপক শ্রী শ্রী ভাগবতে কাশীশ্বর গোসাই বন্দ হইয়া এক মতি মথুরা মণ্ডলে যার বিশেষ খেয়াতি শুদ্ধ সরস্বতী বন্দ বড় শুদ্ধমতি প্রভুর চরণে যার বিশুদ্ধ

প্রবদানন্দ গোসাঁ বন্দিব যতনে যে করিলা মহাপ্রভুর গুণের বর্ণনে লোকনাথ গোসাই বন্দ ভূগর্ভ ঠাকুর দিনহীন লাগি যার করুণা প্রচুর জগদানন্দ পণ্ডিত বন্দ সাক্ষাৎ সরস্বতী প্রভু যারে কহিলেন পরমপ্রীরীতি মহা অনুভব বন্দ পণ্ডিত রাঘব পানিহাটি গ্রামে যার প্রকাশ বৈভব পুরন্দর পণ্ডিত বন্দ অঙ্গদ বিক্রম সপরিবারে লাঙ্গুল যার দেখিলা ব্রাহ্মণ কাশী মিশ্র বন্দ প্রভু জাহার আশ্রমে বাণীনাথ পট্টনায়ক বন্দিব সম্রমে শ্রী প্রদ্যুন্ম মিশ্র বন্দ রায় ভবানন্দ কলানিধি সুধানিধি গোপীনাথ বন্দ রায় রামানন্দ বন্দ বড় অধিকারী প্রভুজারে লোভিলা দুর্লভ জ্ঞান করি বক্রেশ্বর পণ্ডিত বন্দ দিব্য শরীর অভ্যন্তরে কৃষ্ণত গৌরাঙ্গ বাহির বন্দিব সুগ্রীব মিশ্র শ্রী গোবিন্দানন্দ প্রভু লাগি মানসিক যা আর সম্ভ্রমে বন্দিব আর গদাধর দাস বৃন্দাবনে অতিশয় যাহার প্রকাশ সদা শিব কবিরাজ বন্ধ এক মনে সকল বৈষ্ণব বস যাহার প্রেম গুণে প্রেমময় তনুবন্ধ সেন শিবানন্দ জাতি প্রাণ ধন যার গোড়াপদন্ধ চৈতন্য দাস রামদাস আর কর্ণপুর শিবানন্দের তিন পুত্র বন্দিব প্রচুর বন্দিব মুকুন্দ দত্ত ভাবে শুদ্ধ চিত্ত ময়ূরের পাখা দেখি হইল মূর্ছি প্রেমের আলোয় বন্ধ নরহরি দাস নিরন্তর যার চিত্তে গৌরাঙ্গ বিলাস মধুর চরিত্র বন্ধ শ্রী রঘুনন্দন আকৃতি প্রকৃতি যার ভুবন মোহন সকল মহান্ত প্রিয় শ্রী রঘুনন্দন নিতাই দিলেন যারে প্রেম প্রেমসুখময় বন্দ কানাই ঠাকুর দয়াময় মহাপ্রভু দয়া যাঁরে করিলা প্রচুর রঘুনাথ প্রেম সুধাময় যাহার চরিত্র সব লোক বশ হয় আচার্য পুরন্দর বন্দ পণ্ডিত দেবানন্দ গৌর প্রেমময় বন্দ শ্রী আচার্যচন্দ্র হাটের বন্দ কৃষ্ণদাস ঠাকুর পরমানন্দ পণ্ডিত বন্দ সতীর্থ প্রভুর গোবিন্দ ঘোষ ঠাকুর বন্দ সাবধানে যার নাম সার্থক প্রভু করিলা আপনে বন্দিব মাধব ঘোষ প্রভুর প্রীতিস্থান প্রভু যারে করিলা অভঙ্গ সর্দাম শ্রী বাসুদেব ঘোষ বন্দীব সাবধান গৌর গুণ বিনা যেই অন্য নাহি জানে ঠাকুর অবিরাম বন্দিব সাধরে ষোড়সাঙ্গের কাষ্ঠ যেহ বংশী করে ধরে সুন্দরানন্দ ঠাকুর বন্দিব বড় আসে ফুটালো কম্বল ফুল জম্ভীরের গাছে পরমেশ্বর দাস ঠাকুর বন্দ সাবধানে শ্রীগালের লওয়ান যান নাম সংকীর্তন স্থানে ইষ্টদেব বন্দ শ্রী পুরুষো নাম কে কহিতে পারে তার গুণ অনুপাম সর্বগুণহীন যে তাহারে দয়া করে আপনার সহজ করুণা শক্তি বলে সপ্তম বৎসরে যার শ্রীকৃষ্ণ উন্মাদ ভুবন মোহন নৃত্য শকতি অগাত, গৌরীদাস কীর্তনিয়ার কেশেতে ধরিয়া নিত্যানন্দ করাই করাইলা শক্তি দিয়া গদাধর দাস আর শ্রীগোবিন্দ ঘোষ যাহার প্রকাশ দেখি প্রভুর সন্তোষ যার অষ্টোত্তর শত ঘটগঙ্গা জলে অভিষেক সর্বজ্ঞতা হন শিশুকালে করবীর মঞ্জরী আছিল যার কানে পদ্মগন্ধ হইল তাহা সবা বিদ্যমানে যার নামে স্নিগ্ধ হয় বৈষ্ণব সকল মূর্তিমন্ত প্রেমসুখ যার কলেবর কালাকৃষ্ণ দাস বন্দ বড় ভক্তি করি দিব্য উপবিদ বস্ত্র কৃষ্ণ তেজধারী কমলাকর পিপল্লাই বন্ধ ভাব বিলাসী যে প্রভুরে প্রভুরে বলিল লহবেত্র দেহবাসী। রত্নাকর সুতবন্ধ শ্রীপুরুষোত্তম নাম নদিয়া বসতি যার দিব্য তেজধাম উদ্ধারণ দত্তবন্ধ হইয়া সাবহিত নিত্যানন্দ সঙ্গে বেড়াইলা সর্বতীর্থ গৌরীদাস পণ্ডিত বন্ধ প্রভুর প্রভুরাজ্ঞাকারী আচার্য গোসাঁ রে নিল উৎকল নগরী পুরুষোত্তম পণ্ডিত বন্দ বিলাসী সুজন প্রভুজারে দিলা আচার্য গোসাইয়ের স্থান বন্দিব সারঙ্গ দা এক মন মকরধ্বজ করবন্দ প্রভুর গায়ন রুদ্রারী কবিরাজ বন্দ ভাগ ভাগবত আচার্য শ্রী শ্রীমধুপণ্ডিত বন্দ অনন্ত আচার্য গোবিন্দ আচার্য বন্দ সর্বগুণশালী যে করিল রাধাকৃষ্ণের বিচিত্র ধামালি সার্বভৌম বন্দ বৃহস্পতির চরিত্র প্রভুর প্রকাশে যার অদ্ভুত কবিত্ব বন্দিব প্রতাপ রুদ্র ইন্দ্রদুম্নখ্যাতি প্রকাশীলা প্রভু যারে স্বরভুচ দ্বিজ রঘুনাথ বন্দ উড়িয়া বিপ্রদাস অভিন্ন চৌ অচ্যুত বন্দ আচার্য শ্যামদাস ধিজ হরিদাস বন্দ বৈদ্য বিষ্ণুদাস যার গীত শুনি প্রভুর অধিক উল্লাস কানাই খুটিয়া বন্দ বিশ্বপরচার জগন্নাথ বলরাম দুই পুত্র যার বন্দ উড়িয়া বলরাম দাস মহাশয় জগন্নাথ বলরাম যার বশ হয় জগন্নাথ দাস বন্দ পণ্ডিত গোসাঁই যার নাম রসে জগন্নাথ বিমোহিত বন্দিব শিবানন্দ পণ্ডিত কাশীশ্বর বন্দিব চন্দনে আর সিংহেশ্বর বন্দিব সুবুদ্ধি মিশ্র মিশ্র শ্রী শ্রীতানাথ তুলসী মিশ্র বন্দ মাহিতি কাশীনাথ হরিভট্ট বন্দ মাহিতি বলরাম বন্দপট্টনায়ক মাধব যার নাম রসুবংশ রামানন্দ বন্দিব যতনে যার বংশে গৌড় বিনা অন্য নাহি জানে বন্দিব পুরুষোত্তম নাম ব্রহ্মচারী পণ্ডিত বন্দ বড় অধিকারী শ্রীকর পণ্ডিত বন্দ দ্বিজরামচন্দ্র সর্বসুখময় বন্দ যধু কবিচন্দ্র বিলাসী বৈরাগী বন্দ পণ্ডিত ধনঞ্জয় সর্বস্ব প্রভুরে দিয়া ভাণ্ড হাতে লয় জগন্নাথ পণ্ডিত বন্দ আচার্য লক্ষণ শ্রীকৃষ্ণ পণ্ডিত বন্দ বড়শুদ্ধমম সূর্যদাস পণ্ডিত বন্দ বিখ্যাত সংসারে বসুদা যান্নবা দই কন্যা যার ঘরে মুরারি দাস বন্দ সাবধানে আচার্য চরিত্র চাঁর প্রহল্লাদ সমানে পরমানন্দ গুপ্ত বন্দ সেন জগন্নাথ কবিচন্দ্র মুকুন্দ বালক রমানাথ কংসারি সেন বন্দ সেন শ্রীবল্লভ ভাস্কর ঠাকুর বন্দ বিশ্বকর্মা অনুভব সঙ্গীত রচক বন্দ বলরাম দাস নিত্যানন্দ চন্দ্রে যার সুদৃঢ় বিশ্বাস মহেশ পণ্ডিত বন্ধ বড়ই উন্মাদি জগদীশ পণ্ডিত বন্দ নৃত্য তো বিনোদী নারায়ণী সুতবন্দ বৃন্দাবন দাস যাহার কবিত্ব গীত জগতে প্রকাশ বড়গাছির বন্দিব ঠাকুর কৃষ্ণদাস প্রেমানন্দ নিত্যানন্দে যাহার বিশ্বাস পরমানন্দ অবধৌত বন্দ এক মনে সর্বদা উন্মত্ত যেহ বাহানাহি জানে বন্দিব যে সে অনাদি গঙ্গাদাস পণ্ডিত যদুনাথ দাস বন্দ মধুর চরিত পুরুষোত্তম পুরীবন্দ তীর্থ জগন্নাথ শ্রীরাম তীর্থবন্দ পুরী রঘুনাথ বাসুদেব বন্দ আশ্রমী উপেন্দ্র বন্দিব অনন্তপুরী হরিহরানন্দ মু মুকুন্দ কবি বন্দ নির্মল চরিত বন্দিব আনন্দময় শ্রীজীব পণ্ডিত বন্দনা করিব শিশু কৃষ্ণদাস নাম প্রভুর পালনে যার দিব্য তেজোধাম মাধব আচার্য বন্দ শীতল যাহার রচিত গীত শ্রীকৃষ্ণ গৌরীদাস পণ্ডিতের অনুজ কৃষ্ণদাস বন্দিব নৃসিংহ আর শ্রীচৈতন্য দাস রঘুনাথ ভট্ট বন্দ করিয়া বিশ্বাস বন্দ দিব্যলোচন শ্রীরামচন্দ্র দাস শ্রী শঙ্কর বড় অকিঞ্চন রীতি ডম্ফের বাদ্যেতে যে প্রভুর কৈল প্রীতি প্রেমানন্দময় বন্দ আচার্য মাধব ভক্তি বলে হইলা গঙ্গা দেবীর বল্লভ নারায়ণ পৈরারি বন্দ চক্রবর্তী শিবানন্দ বন্দনা করিতে বৈষ্ণবের নাহি অন্ত এই অবতারে যত অশেষ বৈষ্ণব কহনে না যায় সবার অনন্ত বৈভব অনন্ত বৈষ্ণবগণ অনন্ত মহিমা হেনজন নাহি যে করিতে পারে সীমা বন্দনা করিতে মোর কত আছে বুদ্ধি বেদেহ জানিতে নারে বৈষ্ণবের শুদ্ধি সবাকার উপদেষ্টা বৈষ্ণব ঠাকুর শ্রবণ নয়ন মন বচনের দূর স্মরণ লইয়া ভজব বৈষ্ণবচরণে সংক্ষেপে কহিলা কিছু বৈষ্ণব বন্দনে বৈষ্ণব বন্দনা পরে শুনে যেই জন অন্তরের মল ঘুচে শুদ্ধ হয় মন প্রভাতে উঠিয়া পড়ে বৈষ্ণব বন্দনা কোনো কালে নাহি পায় কোনহ যন্ত্রণা দেবের দুর্লভ সেই প্রেম ভক্তি লভে দেবকীনন্দন দাস এই লোভে কহে ইতি শ্রীল দেবকিনন্দন দাস ও বিরোচিতা শ্রী শ্রী বৈষ্ণব বন্দনা সমাপ্ত